অনেক দূরে এক রাজ্যে ফুলে ফুলে ঘেরা এক রাজপ্রাসাদে থাকত এক রাজকুমারী। তার ছিল শুধু রাজকুমারী, কারণ তার চোখেই ছিল রাজ্যের মাধুর্য। প্রতিদিন সে বাগানে বসে পাখিদের গান শুনত, ফুলের সুবাসে হারিয়ে যেত। তার হৃদয় চাইত প্রকৃতির সঙ্গে মিশে যেতে, বন্ধুত্ব করতে সব প্রাণীর সঙ্গে। এক ঝড়ঝলের রাতে হঠাৎ আকাশে দেখা দিল এক আলো, নেমে এল এক মায়াবী পরী। তার ছিল মায়াবী পরী, সে এসেছিল রাজকুমারীর স্বপ্ন পূরণে। মায়াবী পরী বলল, তোমার মন নির্মল, প্রকৃতি তোমাকে ডাকছে। রাজকুমারী বিস্ময়ে বলল, আমি সত্যিই কি পাখিদের সঙ্গে উড়তে পারব? মায়াবী পরী হাসল, আর তার জাদুর কাঠি ঘোরাতেই তৈরি হল এক রূপালী দরজা। সেই দরজা দিয়ে রাজকুমারী ঢুকে পড়ল এক রঙিন ও জাদুময় জগতে। চোখ মেলতেই রাজকুমারী দেখল চারদিকে পাখিদের মহোৎসব চলছে। শালিক দল বেঁধে গান গাইছে, টিয়া গল্প বলছে ছোটদের। ময়ূর তার পেখম মেলে রাজকুমারীর পাশে এসে নাচতে লাগল। রাজকুমারী হাঁটতে হাঁটতে পৌঁছাল এক ছায়াঘেরা বনে। সেখানেই প্রথম তার দেখা হল এক হরিণের সঙ্গে, যার চোখে ছিল দুঃখ। হরিণ বলল, আমার পা ব্যথা পেয়েছে, কেউ আমাকে সাহায্য করেনি। রাজকুমারী মাটিতে বসে নিজের ওড়নার কাপড় ছিঁড়ে হরিণের পায়ে বেঁধে দিল। হরিণ কেঁদে ফেল, কৃতজ্ঞতায় বলল, তুমি প্রকৃতির সত্যিকারের বন্ধু। তখনই বনবিড়াল, খরগোশ আর কাঠবিড়ালি এসে রাজকুমারীকে ঘিরে ধরল। পাখিরা গান গাইতে লাগল ভালোবাসা, যার মনে প্রকৃতিই তার আপনজনে। মায়াবী পরী বলল, এবার চল, দেখা হবে জলপরীর সঙ্গে ওর রাজ্য সংকটে। তারা এল এক রহস্যময় নদীর ধারে, যেখানে জলের ঢেউ গুনগুন করে গান গাইছে। হঠাৎ জলের ভেতর থেকে মাথা তুলে এল এক অপূর্ব জলপরী। তার ছিল জলপরী, সে ছিল জলের রাজ্যের পাহারাদার। জলপরী বলল, এক ভয়ঙ্কর রাক্ষস এসেছে, আমাদের রাজ্যে মুক্ত চুরি করে নিচ্ছে। রাজকুমারী চিন্তিত চোখে বলল, আমি তোমার পাশে আছি, আমরা মিলে রক্ষা করব রাজ্য। মায়াবী পরী রাজকুমারীর গলায় পরাল এক জাদুর লকেট, যা সাহসী হৃদয়ে আলো জ্বালা। রাজকুমারী, জলপরী আর এক ডলফিন ও কচ্ছপ নিয়ে তারা রওনা হল গুহার দিকে। গুহা ছিল অন্ধকার, চারপাশে শীতল জল আর ঘন নীরবতা। হঠাৎ গর্জন করে উঠল সেই রাক্ষস, বলল, কে এসেছে আমার রাজত্বেও?